আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে খুব ভালো আছেন। তো আজকে আমি ফাইনালি আমার ঈদের দিনের ব্লগ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমার বড় মেয়ে কাজ থেকে আসার সময় আমার জন্য ঈদ গিফট এনেছে। তো আমি এগুলো খুলে দেখছি। তো ঈদ গিফট বলতে আসলে ঈদের কিছু ডেকোরেশন এনেছে। আমি আসলে ঘর সাজানোর জিনিস, ডেকোরেশনের জিনিস এগুলো আমি খুব খুব লাইক করি। তো আমার মেয়েরা সব সময় আমাকে এখন বাসার জিনিসপত্র এগুলো আমাকে গিফট করে। আমি আসলে আমার নিজের জন্য কাপড় চোপড় বা জুয়েলারি এগুলোর চেয়ে আমি খুব বেশি আসলে ঘর সাজানোর জিনিস, আসবাবপত্র এগুলো আমি খুবই খুবই পছন্দ করি। তো এই যে আমার মেয়ে খুব সুন্দর একটা বক্স এনেছে। আর এই বক্স হলো আসলে টেবিলের উপর রেখে ফুড সার্ভিং এর জন্য। তো এই বক্সের মধ্যে আসলে টেবিলের উপর রেখে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস সার্ভ করা যাবে। আর এই ভিডিও ক্লিপটি আমি ঈদের আগের দিন নিয়েছিলাম আর ঈদের ব্লগের সাথে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এখানে আসলে খেজুর বা নাটস এই ধরনের ড্রাই ফ্রুটসগুলো রাখা যাবে। তারপরে এখানে চুড়ি এনেছে, এটাও নিজের জন্য এনেছে, আসলে ঈদের জন্য চুড়ি কিনেনি, তো এটা এনেছে। তারপরে একটা শু এনেছে ও নিজের জন্য, মেহেদি এনেছে, এগুলো তো ঈদের দিন রাত্রে আজকে ওরা দিবে। তো এই হলো ওর নিজের শু। তো আমি দেখছি আর কি কিরকম হয়েছে, খুলে দেখছি। তো এখন হচ্ছে ঈদের দিন সকালে আমি এখানে লাচ্চা সেমাই বানানোর জন্য মিল্ক গরম করে নিচ্ছি। তারপরে এখন লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়ে লাচ্চা সেমাইটা বাহির করে আনছি। আজকে আমি দুধে ভেজানো লাচ্চা সেমাই বানাচ্ছি। আর ঈদের দিন সকালে আসলে লাচ্চা সেমাই খেতে আমার খুবই ভালো লাগে, কারণ এটা আমার কাছে মনে হয় যে আমাদের ঈদের দিনের নাস্তা, ট্র্যাডিশনাল নাস্তা। তো এই জন্য আমি এখানে লাচ্চা সেমাই বোলের মধ্যে ঢেলে নিয়ে তারপরে আমি পাউডার নিডো মিল্ক দিচ্ছি এবং চিনি দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর এইভাবে আসলে খুব মজা হয়। আপনারা চাইলে এখানে কুড়ানো নারিকেলও দিতে পারেন যদি থাকে বাসায়। পাউডার দুধ এবং চিনি দিয়ে মিক্স করে নিয়েছি। আর ওইখানে যে দুধ গরম করেছি ওইটার মধ্যে আমি তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে দুধকে ভালো করে বয়েল করে নিয়েছি। তারপরে এখন আমি বয়েল করা মিল্ক এগুলো আস্তে আস্তে ভালো করে সুন্দর করে লাচ্চা সেমাইয়ের উপরে ঢেলে দিচ্ছি, যেন লাচ্চা সেমাইগুলো ভালো করে ভিজে যায়, ডুবে যায় এরকমভাবে। এখন আমি কিছু কিশমিশ উপরে দিয়ে দিচ্ছি। এইটা চাইলে আসলে আগেও দিতে পারতাম, তো উপরে দিলে সুন্দর লাগে এর জন্য উপরে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আসলে খুবই মজার, খুবই ডিলিশিয়াস একটি লাচ্চা সেমাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তারপরে এখন আমি আমার ফ্রোজেন পোপ পিঠা, ভাজা পুলি পিঠা, আমরা সিলেটি ভাষায় পোপ পিঠা বলি আসলে, এইগুলো ফ্রিজার থেকে বাহির করে এনেছি। তারপরে এখানে ভেজে নিচ্ছি। সমোচাগুলো বাহির করে এনেছি ডিফ্রস্ট করার জন্য। তো এখানে আমি আসলে ঈদের জন্য সকালে নাস্তার জন্য এগুলো ভাজা পোড়া বানাচ্ছি। আর আসলে রোজা মাসে খুব বেশি ভাজা পোড়া বা পোলাও এগুলো খেতে খেতে আর ঈদের দিন আসলে এগুলো খেতে একদমই ভালো লাগে না। তো সমোচা আসলে আমার বাচ্চারা লাইক করে,
তো এই সমোসাগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো তো টুনা ফিশ দিয়ে চিজ দিয়ে বানিয়েছিলাম, আগের ব্লগে দেখেছেন। এগুলো ভেজে নিচ্ছি। তারপরে এখানে স্মাইলিস ভেজে নিচ্ছি, এগুলো আমার মেয়ে খুব লাইক করে এর জন্য। আর আজকে তেলের পিঠার সেই আসলে ভালো হয়নি, তাই ভালো করে শেয়ার করা যাচ্ছে না, আমি অল্প বানিয়েছি। তো এখন এসেছি লিভিং রুমে, আর ডেকোরেশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। ঈদের ডেকোরেশন তেমন কিছু করিনি, কারণ রামাদানের ডেকোরেশনগুলো খুলে নিয়েছি আর ঈদের ডেকোরেশনগুলো লাগিয়ে দিয়েছি। এখানে ব্যানার আছে, তারপরে একটা টেবিল রানার আসলে আমরা গত বছর ঈদে কিনেছিলাম, সেইটা আবারও এখন লাগিয়ে দিয়েছি। তো এই যে ঈদ মুবারক লেখা আছে মাঝখানে। তারপরে এখানে আমার মেয়ে যে একটা বক্সের মতো সার্ভিং ডিশ এনেছে, এইটা আমি এখানে রেখেছি। আর আরও একটা রেখেছি রোজা মাসে যে রেখেছিলাম, আমার বাসায় অলরেডি ছিল। তো এই তো ভালো করে একটু দেখাচ্ছি আসলে। আর ডেকোরেশন বলতে আসলে রোজা মাসের সব কিছুই এখনও আছে, শুধু ঈদ মুবারক ব্যানার লাগিয়েছি আর রামাদান মুবারক এগুলো খুলে নিয়েছি। এই যা তো এই ওয়ালে দেখতে পাচ্ছেন ঈদ মুবারক লাগিয়ে নিয়েছি এখন, আগে ছিল রামাদান মুবারক। আসলে বিদেশে তো আসলে ঈদে মানুষ পাওয়া যায় না, এই জন্য ঘর দরজা একটু সাজিয়ে গুছিয়ে বা সুন্দর কাপড় চোপড় পরে এগুলো করেই ঈদের আনন্দ আমরা খুঁজি। তো বাচ্চাদেরকে আসলে বলি যে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাহলে অবশ্যই বাসার মধ্যে খুশির একটা পরিবেশ তৈরি করতে হবে। আর আসলে আমরা বড়দের জীবনে অনেক বাড়ি বাড়ি দুঃখ কষ্ট থাকতে পারে, এগুলো দিয়ে তো আর বাচ্চাদের আনন্দকে আমরা নষ্ট করতে পারি না। বাচ্চারা হলো ফ্রেশ, ওদের জীবনে এখনো কোনো দুঃখ কষ্ট আসেনি, তাই ওরা আসলে ঈদের আনন্দটুকু ভালো করেই করবে। আর আমরাও গার্জিয়ান হিসেবে, মা বাবা হিসাবে এই পরিবেশ ওদেরকে তৈরি করে দিতে হবে। তো এখানে আমার মেয়েরা ঈদের ড্রেস পরেছে, আমি একটু একটু দেখাচ্ছি আপনাদেরকে, আসলে ভালো করে তো আর ওদেরকে সামনে আনিনি। আর এই হচ্ছেন আমার হাজব্যান্ড, আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে। আর এখন আমি নাস্তাগুলো টেবিলের উপর এনে রেখেছি, যার যেটা মনে চায় আসলে খেয়ে নেবেন। আর সেমাই টেমাই খাওয়া আর রেকর্ড করা হয়নি, আসলে ঈদের দিন আমার খুব জ্বর ছিল, আমি ভালো করে ভিডিও ব্লগ বানাতে পারিনি, ভুলেই গিয়েছিলাম। আর মেয়েরাও সেজে গুজে মেকআপ করতে করতে অনেক টাইম নিয়েছে, ওরাও ব্লগ ট্লগ বানায়নি আসলে। তো এই হচ্ছে ক্রিম কালার গোল্ডেন কালার ড্রেস পরা আমি, আর ব্লু কালার ড্রেস পরা আমার মেয়ে, ছোটো মেয়ে, আর পিঙ্ক কালার ড্রেস পরা আমার বড় মেয়ে। তারপরে এখানে পুডিং বানিয়েছিলাম, আর রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করেছি। এইটা এখন আমরা নাস্তা হিসাবে দিচ্ছি সবাইকে। তো আসলে এখন আমি পুরোপুরি ভালো হইনি, যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমি বারবার টায়ার্ড হয়ে যাচ্ছি। তো এটাই আসলে আমার অসুস্থতা, আমি যখন কথা বলি আমি ব্রেথলেসনেস হয়ে যাই। তো এই জন্য আমি একটু আটকে আটকে কথা বলি, কোনো সময় আমি একটা বড় সেন্টেন্স বলতে গেলে আমার ব্রেথলেসনেস হয়ে যায় খুব বেশি। তো এখন হচ্ছে আসলে পরের দিন, এইটা আমি মাংস দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি, কারণ ঈদের দিন রান্না করার কথা ছিল, আমি অসুস্থতার কারণে আর পারিনি, তো এইটা পরের দিন রান্না করছি। ঈদের সময় মাংস দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি হলে আসলে পিঠা দিয়ে খাওয়া যায়, এটা খুব ভালো লাগে আসলে। তো এই জন্য আমি পরের দিন রান্না করে নিচ্ছি। তো এখন পরের দিন রাতের খাওয়া দাওয়া চলছে। আর তো আজকে আমার আসলে ঈদের ব্লগ এতটুকুই ছিল, আমরা আর বেশি কিছু করিনি, কারণ আমার খুব জ্বর ছিল, আমি বাহিরে যাইনি, আমার মেয়েরা অবশ্য গিয়েছে কিন্তু ব্লগ করা হয়নি। আর ছবি টবি তুলেছে, বাট এগুলো তো আমি এখন দিতে পারবো না। আর বিদেশে আসলে বেশি আত্মীয় স্বজন না থাকলে ঈদ তেমন একটা বোঝা যায় না, তারপরেও যতটুকুই হয়েছে আল্লাহর হাজার হাজার শুকরিয়া। আর আমার আসলে খুব জ্বর ছিল, এই জন্য আমি কোথাও যেতে পারিনি।
তো আমার আজকের ব্লগ এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, থ্যাংক ইউ ফর ওয়াচিং।